আমাদের দেশি ভাই কাজের সন্ধানে আজকে 5টা মাস কোনো ধরনের কাজ পাইতেছে না, কিছু না। এখন দেখেন এই যে কান্নাকাটি করতেছে। সবারই তো একটা ফ্যাট আছে, পিঠ আছে, তাই না? দেখছেন, কোনো কাজ নাই। যদি কোনো কাজের সন্ধান থাকে মদিনা মনোয়ারা অথবা যে কোনো জায়গা থেকে যদি কাজ থাকে একটু সাহায্য সহযোগিতা করবেন। আমি বাড়ি ঘর বন্ধ খেয়ালছি ভাই, আমার 3টা মেয়ে ভাই। নাম্বার দিয়ে দেন। কাজ নাই, একবারই নাই কাজ। আমি এই বন্ধু কোনো জায়গায় কাজ আমার চাইছি ভাই। কোনো হৃদয়বান ব্যক্তি থাকলে সাহায্য সহযোগিতা করবেন, কাজের সন্ধান থাকলে দিবেন। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এটা তো সবাই জানে। এই যে ওনার কান্নাকাটি দেখতেছেন। ঠিক আছে ভাই, আমি